একটি দেশাত্মবোধক কবিতা, ভুলি নাই। স্বাধীন হয়েছে দেশ, কিন্তু পূর্ণ স্বাধীনতার আস্বাদ সে কি আমরা পেয়েছি? 1857 থেকে 1947, দীর্ঘ এই 90 বছর ধরে আমাদের দেশের দেশপ্রেমিকরা যে স্বপ্নে বিভোর হয়ে অমানসিক অত্যাচার আর কঠোর নির্যাতন সহ্য করল বিদেশি শাসকদের কাছে, যার জন্য তারা সশস্ত্র সংগ্রাম করল অমিত বিক্রমে, হাসি মুখে ফাঁসির রজ্জু কণ্ঠে নিল বরণ করে পুষ্পমালার মতো, সে কি শুধু এই অসম্পূর্ণ স্বাধীনতার জন্য? কোথায় অখণ্ড অবিভাজ্য ভারত? কোথায় তার সার্বভৌম স্বাধীনতা? ভারত মাতার অঙ্গকে ছিন্ন করে, দুই খণ্ডে তাকে বিভক্ত করে পাঞ্জাব আর বাংলার বড় অংশটাকে ছিনিয়ে নিল পররাজ্য লোভী বিদেশি শত্রুরা। গঙ্গা যমুনা মুক্ত হলো বটে, কিন্তু সিন্ধু, সে কি মুক্ত হতে পেরেছে তার প্রাচীন বৈভবকে সঙ্গে নিয়ে? এখন কোনো নেতা উপদেশ দিচ্ছেন, যা পেয়েছ তাতেই সন্তুষ্ট থাকো, ভুলে যাও সিন্ধুর কথা। কিন্তু এ কি সম্ভব? যতদিন পর্যন্ত একটি হিন্দু বেঁচে থাকবে হিন্দুস্থানে, সে কি ভুলে থাকতে পারবে সিন্ধুকে? অসম্ভব। আর কেনই বা আমরা ভুলে যাব আমাদের সকলের প্রিয় সিন্ধুকে? কোনো টম কিংবা ডিক, কোনো ইকবাল অথবা মোহাম্মদ আমাদের উপরে ক্রুদ্ধ হবে বলেই কি আমরা সিন্ধুর সঙ্গে আমাদের অনাদিকালের সম্পর্ককে ছিন্ন করব? না না, তা হতে পারে না, তা হতে দেওয়া হবে না। সিন্ধুকে ভুলে যাওয়া সে সম্ভব হবে না কিছুতেই। এতে যদি সমস্ত বিশ্বের কাছে আমরা ঘৃণার পাত্র হয়ে দাঁড়াই, কিংবা এর জন্য সারা বিশ্বের লোককে যদি আমাদের অমান্য করতে হয়, তবুও আমরা কোনো কিছুর বিনিময়ে সিন্ধুকে ভুলে যেতে রাজি নই। সিন্ধুকে ভুলে যাওয়ার অর্থ হবে নিজেকে ভুলে যাওয়ার সামিল। সিন্ধু ছাড়া কি হিন্দু হতে পারে? অসম্ভব, কল্পনাতীত। অর্থ ছাড়া শব্দের যেমন কোনো মানে নেই, কিংবা আত্মা ছাড়া দেহের কথা যেমন আমরা ভাবতে পারি না, সিন্ধুকে ছাড়া হিন্দুর কথা ভাবাও ঠিক তেমনি অবাস্তব, অলীক। সিন্ধুকে ভুলে থাকা এ শুধু অসম্ভবই নয়, অবিশ্বাস্য। যতদিন পর্যন্ত একজনও হিন্দু বেঁচে থাকবে আর এই পৃথিবীর বাতাস থেকে প্রাণবায়ু গ্রহণ করবে, ততদিন পর্যন্ত সিন্ধুকে ভুলতে পারবে না। কেননা এই সেই সিন্ধু নদী, যার তীরোপবেশন করে আমাদের দেশের মুনি ঋষিরা কোন শরণাতীতকালে উদাত্ত কণ্ঠে উচ্চারণ করেছেন বৈদিক মন্ত্র, কত সত্যের সন্ধান দিয়েছেন তারা, অগণিত অমর সঙ্গীত রচনা করে আনন্দে ভরে তুলেছেন ধরণীকে, শ্রদ্ধা জানিয়েছেন সূর্য দেবতাকে, আরও কত দেবদেবতাকে। এই সেই পুণ্য নদী, আমাদের স্বর্গীয় পিতামহরা যাকে প্রাণ দিয়ে ভালোবেসেছেন, দেবতার সম্মানে বিভূষিত করে যাকে উচ্চ সিংহাসনে বসিয়েছেন। এই সেই পবিত্র নদী, যার গুণগানে ও ভালোবাসায় আমাদের বেদের মন্ত্রগুলো প্রেম আর সৌন্দর্যের গাথায় হয়ে আছে পরিপূর্ণ। হে সিন্ধু, সমস্ত নদীর মধ্যে তুমি শ্রেষ্ঠ, সমস্ত জলরাশির মধ্যে তুমি পবিত্রতম। তোমাকে আমরা কি করে ভুলব? তোমার এই গর্বে আমরা গর্বিত, তোমার জন্যই আমাদের বেঁচে থাকা। তোমাকে ভুলে যাওয়ার অর্থ হবে আমাদের মহামৃত্যু। হিন্দুর হিন্দুত্বের ঘটবে মহাপরিসমাপ্তি। আমরা হিন্দু হয়ে তোমাকে কি করে ভুলতে পারি? হে ভারত সংস্কৃতির উদ্গাতা সিন্ধু, তুমি বরণীয় এবং স্মরণীয় হয়ে বিরাজ করবে আমাদের অন্তরতম প্রদেশে অনন্তকাল ধরে। তোমাকে বারবার প্রণাম করি। নমস্কার।